ওয়েলকাম টু ফিজিওলজি টিউটোরিয়াল বাই ডাক্তার হাসানাত। আজকে আমার আলোচনার টপিক হচ্ছে ফিজিওলজিক্যাল বেসিস অফ প্রোডাকশন অফ হার্ট সাউন্ড, তাই না? তো হার্ট সাউন্ড প্রোডাকশনের যে কজ সেটা আমরা সবাই জানি যে ভালভ ক্লোজারের কারণে দুটো হার্ট সাউন্ড হচ্ছে, সেটা ফার্স্ট অ্যান্ড সেকেন্ড, এবং সাডেন ইনরাশ অফ ব্লাড ফ্রম অ্যাট্রিয়া টু ভেন্ট্রিকল, যেটা ভেন্ট্রিকুলার ফিলিং ফেজে হয়, তখন থার্ড এবং ফোর্থ হার্ট সাউন্ড আমরা পাই। ফার্স্ট র্যাপিড ফিলিংয়ে পাই থার্ড এবং লাস্ট র্যাপিড ফিলিংয়ে পাই ফোর্থ। তো যাই হোক, আমরা যখন একটু ফিজিওলজিক্যাল বেসিস মানে হচ্ছে এই হার্ট সাউন্ড প্রোডাকশনের মূলনীতিটা কী বা প্রিন্সিপালটা কী, বা আসলে ভালভ ক্লোজ হলে কেন সাউন্ড হচ্ছে, বিষয়টা হচ্ছে সাউন্ড প্রোডাকশনের বেসিসটা আমরা সবাই জানি। এটা আমরা ইন্টারমিডিয়েট লেভেলেই লেখাপড়া করেছি, তাই না? সেটা কি? সেটা হচ্ছে ভাইব্রেশন হলে সাউন্ড তৈরি হয়, অর্থাৎ কম্পাঙ্কের কারণে। তো এখানে হার্টের ভিতরে কোথায় ভাইব্রেশন হচ্ছে এবং কিভাবে সাউন্ডটা তৈরি হচ্ছে, সেটা হচ্ছে আমরা সব জানি যে যখন ভালভগুলো সাডেন ক্লোজ হয়, তাই না? অর্থাৎ তখন একটা কিন্তু ভালভে ভাইব্রেশন। আমরা যদি সাডেন কোনো দরজা কি করি, দরজা যখন ধাক্কা দিই বা দরজা ক্লোজ করি, তখন কিন্তু একটা আমরা ভাইব্রেশন ফিল করতে পারি। একইভাবে হার্টের এই ভালভগুলো যখন ক্লোজ হয় তখন কিন্তু একটা ভাইব্রেশন হয়। এই জন্য আমরা বলি যে ভাইব্রেশন সেট বাই ইমিডিয়েট ক্লোজার অফ দ্য টট ভালভ। এখন ভালভ যখন সাডেন ক্লোজারের কারণে ভাইব্রেশন হলো, এই ভাইব্রেশনটা কিন্তু ভালভের লিফলেটে ভাইব্রেশন হবে। তখন এই লিফলেটের সাথে কর্ডা টেন্ডিনি লাগানো আছে না, কর্ডা টেন্ডিনিতে ভাইব্রেশন হবে, তাহলে প্যাপিলারি মাসেলেও ভাইব্রেশন হবে এবং আলটিমেটলি ভেন্ট্রিকুলার ওয়ালটা ভাইব্রেশন হবে, ঠিক আছে? আবার ভালভটা যখন সাডেন ক্লোজ হলো, এই ক্লোজড ভালভে কিন্তু ব্লাডটা ধাক্কা খাবে, অর্থাৎ বাউন্স ব্যাক হবে। তখন কিন্তু ব্লাডটাও একটা কি হবে, ভাইব্রেশন হবে ব্লাডের মধ্যে। সো আমরা বলতে পারি ভাইব্রেশন অফ ব্লাড ইটসেলফ সেট বাই বাউন্স ব্যাক অফ ব্লাড এগেইনস্ট দ্য ক্লোজড ভালভ। আর ব্লাডে যখন ভাইব্রেশন হলো, এই ব্লাডের ভাইব্রেশনের কারণেও কিন্তু তখন লিফলেটেও ওই ভাইব্রেশনটা ট্রান্সমিট হবে, ভালভের যে লিফলেট এবং ভেন্ট্রিকুলার ওয়ালে ট্রান্সমিট হচ্ছে। যার ফলে দেখা যাচ্ছে কি, যে আলটিমেটলি এই যে ভাইব্রেশনটা কোথায় কোথায় হচ্ছে, ভালভে ভাইব্রেশন হচ্ছে, ব্লাডে ভাইব্রেশন হচ্ছে, ভেন্ট্রিকুলার ওয়ালে ভাইব্রেশন হচ্ছে, গ্রেট ভেসেলের ওয়ালে ভাইব্রেশন হচ্ছে। আলটিমেটলি এই ভাইব্রেশনটা কি হচ্ছে, চেস্ট ওয়ালে ট্রান্সমিট হচ্ছে। যেখানে আমরা যখন স্টেথোস্কোপ প্লেস করব তখন কিন্তু আমরা এটা হার্ট সাউন্ড হিসেবে পারসিভ করতেছি। এইটাই হচ্ছে ফিজিওলজিক্যাল বেসিস। আবার যখন দেখেন যে যেটা থার্ড এবং ফোর্থ হার্ট সাউন্ডের ক্ষেত্রে হচ্ছে কিভাবে, থার্ড হার্ট সাউন্ডে বলা হচ্ছে সাডেন ইনরাশ অফ ব্লাড ফ্রম অ্যাট্রিয়া টু ভেন্ট্রিকল ইন দ্য ফার্স্ট র্যাপিড ফিলিং ফেজ অফ ভেন্ট্রিকুলার ফিলিং, তাই না? ভেন্ট্রিকুলার ডায়াস্ট্রলের যে ফার্স্ট র্যাপিড ফিলিং পেজে তখন সাডেনলি ব্লাড হুড়মুড় করে ভেন্ট্রিকলে ঢুকতেছে, তখন কিন্তু একটা কি হচ্ছে, এই যে টার্বুলেন্স। আমরা জানি ব্লাড যখন ল্যামিনার ফ্লো হয় তখন কিন্তু কোনো সে সাউন্ড করে না, কিন্তু ফ্লোটা যখন টার্বুলেন্স হয় তখন কিন্তু সাউন্ড প্রোডাকশন করবে। তাহলে এই ফার্স্ট র্যাপিড ফিলিং পেজে কিন্তু একটা টার্বুলেন্স হচ্ছে। আবার লাস্ট র্যাপিড ফিলিং পেজে অ্যাট্রিয়া যখন কন্ট্রাকশন করলো তখন কিন্তু আবার একটু টার্বুলেন্স হচ্ছে, তাই না? ভাইব্রেশন হচ্ছে, তখন কিন্তু আবার আমরা সাউন্ড পাবো, যেটা ফোর্থ হার্ট সাউন্ড। তো থার্ড এবং ফোর্থ হার্ট সাউন্ডের এটা আসলে নর্মালি আমরা স্টেথোস্কোপ দিয়ে এটা অডিয়েবল না, এটা ফোনোকার্ডিওগ্রাম দিয়ে শোনা যায়। ওকে, কিছু কিছু প্যাথোলজিক্যাল কন্ডিশনে অনেক সময় এটা অডিয়েবল হয়। তাহলে পরীক্ষার সময় আমাদেরকে খুব খেয়াল করতে হবে। দুই ধরনের প্রশ্ন এখানে জানতে চাওয়া হতে পারে। একটা কজ অফ প্রোডাকশন অফ হার্ট সাউন্ড, সেক্ষেত্রে আমরা সরাসরি বলবো যে কোন ভালভের কারণে কোন সাউন্ড হচ্ছে, বা কখন টার্বুলেন্সের কারণে সাউন্ড হচ্ছে, কোন হার্ট সাউন্ড হচ্ছে, সেটা বলবো। আর যদি বলে ফিজিওলজিক্যাল বেসিস, তাহলে আমরা একটু সুন্দর করে এভাবে বলবো। আমি যদি একেবারে সামারি করে বলি, 1 নম্বরে বলবো ভাইব্রেশন সেট বাই ইমিডিয়েট ক্লোজার অফ দ্য টট ভালভ, ভাইব্রেশন ইন দ্য ভালভ লিফলেট, vibration in the chorda tendineae, vibration in the papillary muscle, vibration in the ventricular wall, এবং vibration of the blood itself set by bounce back of blood against the closed valve, and it is transmitted to valve cusp or leaflet and also ventricular wall, and finally all these vibratory motions are transmitted to the chest wall.
which can be audible by stethoscope, তাই না? সো সবাইকে ধন্যবাদ। আর একটা জিনিস আমি বলতে চাই, আসলে এই ধরনের ছোট ছোট ভিডিও আসলে কেমন লাগে, এটা উপকারী কিনা। যদি উপকারী হয় তাহলে আমি এরকম আরও কিছু ছোটোখাটো টপিকস কন্টিনিউ করব, আর যদি এটা ভালো না লাগে তাহলে হয়তো বা এটা কন্টিনিউ করব না। ধন্যবাদ সবাইকে।